লেবাননে বুধবারের সকাল কেবলই ধ্বংসের, চারিদিকে বিনাশের চিহ্ন। আগের দিন ঘটে যাওয়া সাম্প্রতিক সময়ের ভয়াবহতম বিস্ফোরণ স্তব্ধ করে দিয়েছে গোটা বিশ্বকে। মাশরুমের মতো ধোঁয়ার এই কুণ্ডলী মনে করিয়ে দেয় হিরোশিমা নাগাসাকিতে পারমাণবিক হামলার ভয়াবহতার কথা। মঙ্গলবার স্থানীয় সময় সন্ধ্যায় বৈরুত বন্দরের কাছে বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছিল প্রায় ২৫০ কিলোমিটার দূরের সাইপ্রাসের একটি দ্বীপ থেকেও। বিস্ফোরণে মুহূর্তেই ধসে পড়ে আশপাশের একের পর এক ভবন, ধ্বংসস্তূপে পরিণত হয় পুরো এলাকা। لا عطرة يا عطرة البناية يا عطرة انفجار نووي লেবাননের প্রেসিডেন্ট মিশেল আউন জানান, প্রায় ৬ বছর ধরে বন্দরের কাছের একটি গুদামে মজুদ ছিল ২৭৫০ টন শক্তিশালী বিস্ফোরক অ্যামোনিয়াম নাইট্রেট। যদিও এত বড় বিস্ফোরণের সঠিক কারণ এবং ক্ষয়ক্ষতি এখনই নিরূপণ করা সম্ভব নয় বলেও জানায় লেবানন প্রশাসন। এদিকে বিস্ফোরণের পরপরই এর সঙ্গে কোনো ধরনের সম্পৃক্ততা অস্বীকার করে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এমনকি দেশটিতে হিজবুল্লাহর অবস্থান লক্ষ্য করে প্রায় রকেট হামলা চালানো ইসরায়েলও জানায় তারা কোনোভাবেই জড়িত নয় এর সঙ্গে। এদিকে চলমান পরিস্থিতিতে করণীয় ঠিক করতে বুধবার মন্ত্রিসভার জরুরি বৈঠক ডেকেছেন প্রেসিডেন্ট আউন। পরিস্থিতি নিয়ন্ত্রণে ২ সপ্তাহের জরুরি অবস্থা জারি করা হতে পারে বলেও জানান লেবাননের প্রেসিডেন্ট। حصل اليوم لن يمر من دون حساب. سيدفع المسؤولون عن هذه الكارثة الثمن. هذا وعد للشهداء وللجرحى. هذا التزام وطني. ستكون هناك حقائق تعلن عن هذا المستودع الخطير الموجود منذ العام 2014، أي منذ 6 سنوات.